सतोष देखुन तो आज क्लास मैं तुम लोग नतुन टपिक कैलोरीमेट्री आलोचना कर दी कैलोरीमेट्री हाँ जो आम मेजरमेंट ऑफ हीट एनर्जी न तापशक्तिर जोखमाप जी ब्रांच ब्रांचटक आम कैलोरीमेट्री भी जानी गति के कैलोरीमेट्री भी कर लगे इत प्रथम प्रिंसिपल न प्रिंसिपल ऑफ कैलोरीमेट्री प्रिंसिपल ऑफ कैलोरीमेट्री प्रथम जानव लगे न प्रिंसिपल ऑफ कैलोरीमेट्री की आम आगत पाई एट हट बडी और एट कोल्ड बडी जो थर्मल कन्टेक्ट रखू तब हट बडीटर हिट कोल्ड बडीटक लेकर ट्रांसफार हम तो ये प्रिंसिपल तो मत एने जो हट बडी तो और कोल्ड बडी एट हट बडी और एट कोल्ड बडी जो आम थर्मल कन्टेक्ट रखू त हट बडीटे जिमान हिट लस एक हिट कोल्ड बडीटे गेन जदे साराउंडिंग हिटर ट्रांसफार न प्रिंसिपल तो कब पारिम इफ ए हट बडी एंड ए कोल्ड बडी आर प्लेस्ड इन थर्मल कन्टेक्ट देन हिट लस्ट बाय द हट बडी इज इक्वल टू हिट गेन बाय द कोल्ड बडी हिट lost equal to heat gained hot body te heat kiman loss koribo sei ekke porimanor heat cold body te gain koribo ei khetron surrounding logot tum hot body te kono heater adan pradan hobo na lagibo no surrounding logot heater adan pradan hole eta ushno bostue जिमान हिट मान तापशक्ति बर्जन करेचा बस्तुटे एक तापशक्ति ग्रहण कर बर्जित ताप मान गृहित ताप आम कब पारिम इत बर्जित ताप ताप समान गृहित ताप तो ये हल कैलोरीमेट्री मूल नीति प्रिंसिपल आम इक फलो कर पीछे हिट मेजरमेंट एप्लाई करम तो इत आम चेन्ज ऑफ स्टेट कैलोरीमेट्री लगत लिंक थका टपिक चेन्ज ऑफ स्टेट प्रिंसिपल तो जानार पद पीछर टपिक तुम चेन्ज ऑफ स्टेट एक लगे कह दी गोटेखी कथा चेन्ज ऑफ स्टेट भी कल आम सबस्टेंस एटार सलिड लिकुईड और भेपार ये तीन स्टेट पम तो सलिडरपा लिकुईड लेकिन जी कन्वर्शन न फ्रम सलिड टू लिकुईड नेक्स्ट टाइम लिकुईड टू भेपार सलिडरपा लिकुईड लेके लिकुईडरपा भेपार लेके अपोजिट डायरेक्शन जो आम चाँव भेपारों लिकुईड लिकुईडर सलिड एने जी चेन्जिंग ऑफ स्टेट सभी विषय आम डिस्कस कर सलिडरपा लिकुईड लेकिन कन्वर्ट होते सबस्टेंस टूर एट फिक्स टेम्पारेचर सी फिक्स टेम्पारेचर इार कन्वर्ट हम फ्रम सलिड टू लिकुईड स्टेट और सही फिक्स टेम्पारेचरक आम कम मेल्टिंग पॉइंट कम न मेल्टिंग पॉइंट मेल्टिंग पॉइंट ऑफ ए सबस्टेंस मैंने कि जी फिक्स टेम्पारेचर एट सबस्टेंस कन्वर्ट्स फ्रम सलिड स्टेट टू लिकुईड स्टेट हे फिक्स टेम्पारेचर आम कम सबस्टेंस टू मेल्टिंग पॉइंट अर्थात गलनांक कम जनेकवा आइस मेल्ट्स एट जीरो डिग्री सेल्सियस
0 ডিগ্রি সেলসিয়াসটুক আইসোর মেল্টিং পয়েন্ট বলে কম। ঠিক তেনেকে ওয়াটারর যেটা লিকুইড স্টেট স্টার্টিং ফ্রম 0 ডিগ্রি সেলসিয়াস, গতি 0 ডিগ্রি সেলসিয়াসত আমি আইস আর ওয়াটার দুটা স্টেটে পাম। গতি আমি ডেফিনেশন তেনে করব পারিম যে মেল্টিং পয়েন্ট অফ এ সাবস্টেন্স ইজ দ্য কমন টেম্পারেচার এট হুইচ দ্য সলিড স্টেট অ্যান্ড লিকুইড স্টেট অফ দ্য সাবস্টেন্স আর কো এক্সিস্ট ইন থার্মেল ইকুইলিব্রিয়াম, মানে লিকুইডৰ পৰা সলিডলৈকে বা সলিডৰ পৰা লিকুইডলৈকে কনভার্ট হতে আমি এটা মাজতে টেম্পারেচার এটা পাম কমন টেম্পারেচার। যিটো টেম্পারেচারত আমি সাবস্টেন্সটো দুটা স্টেট একেলগে বব পাৰিম, লিকুইড আৰু সলিড দুটা স্টেট একেলগে বব পাৰিম, সেই বিশেষ টেম্পারেচারটো কোৱা হ'ব সাবস্টেন্সটোৰ মেল্টিং পইণ্ট বা গলনাঙ্ক। তো ইয়াৰ পিছত যেতিয়া আমি আকৌ সাবস্টেন্সটোত হিট দিম লিকুইড স্টেটত, তেতিয়া তাৰ টেম্পারেচার ইনক্রিজ হৈ হৈ এটা সময়ত কি হ'ব লিকুইডটো আকৌ ভেপাৰলৈকে কনভার্ট হ'ব। সেই আগৰ দৰে একে যে লিকুইড আৰু ভেপাৰৰ কাৰণে এটা কমন টেম্পারেচার পাম এট হুইচ দ্য লিকুইড কনভার্টস ইনটু ভেপার স্টেট, আৰু অপজিট ডাইৰেকশ্যন যে চাওঁ আমি ভেপাৰটো লিকুইডক লৈকে কনভার্ট হ'ব যদি সেই ভেপাৰখিনিয়ে হিট ৰিজেক্ট কৰে। লিকুইডে হিট এবজর্ব করলে ভেপার পাম, আর ভেপারে হিট রিজেক্ট করলে লিকুইডক লিগেন কনভার্ট হব এট এ কমন টেম্পারেচার অর ফিক্সড টেম্পারেচার। সেই টেম্পারেচারটা কমি কম লিকুইডটির কারণে বয়লিং পয়েন্ট অব দ্য সাবস্টেন্স, ন বয়লিং পয়েন্ট বলে কম, বয়লিং পয়েন্ট আর মেল্টিং পয়েন্ট। আমি এই দুটা বিশেষ টেম্পারেচারের কথা ইয়াত জানিব লাগিব, বেলেগ বেলেগ সাবস্টেন্সৰ কাৰণে বেলেগ বেলেগ পাম। আইচৰ কাৰণে সেই টেম্পাৰেচাৰটো মই ক'লোৱে, আইচৰ কাৰণে কিমান 0 ডিগ্ৰী চেলচিয়াছ আৰু এইফালে এইটো হ'ব 100 ডিগ্ৰী চেলচিয়াছ। ৱাটাৰৰ কাৰণে ৱাটাৰ কনভাৰ্টছ ফ্ৰম লিকুইড টু ভেপাৰ ষ্টেট এট 100 ডিগ্ৰী চেলচিয়াছ এট নৰ্মেল প্ৰেছাৰ। গতিকে এনেকুৱা যিটো চেঞ্জিং অফ ষ্টেট ইয়াত দেখা পাম আমি যে ছাবষ্টেন্সটোৰ যদি টেম্পাৰেচাৰ ইনক্ৰিজ হৈ থাকে তেতিয়াহ'লে তাৰ ষ্টেটটো ৰিমেইন চেম, আৰু যদি ষ্টেটটো চেঞ্জ হয় ষ্টেট চেঞ্জ হ'লে টেম্পাৰেচাৰ ইনক্ৰিজ হ'লে ষ্টেট ৰিমেইন চেম, ষ্টেটটো চেঞ্জ হ'লে টেম্পাৰেচাৰ ৰিমেইন কনষ্টেণ্ট ফিক্সড, ফিক্সড টেম্পাৰেচাৰ ষ্টেটটো চেঞ্জ হ'ব। তে ইয়াত আমি ধৰা আইচৰ কাৰণে মাইনাছ 10 ডিগ্ৰী চেলচিয়াছত থকা আইচখিনিক যদি আমি হিট দিওঁ তেতিয়াহ'লে ফাৰ্ষ্ট টাইম সি তাৰ টেম্পাৰেচাৰ ইনক্ৰিজ হ'ব আপ টু 0 ডিগ্ৰী চেলচিয়াছ। তে 0 ডিগ্ৰী চেলচিয়াছ পোৱাৰ পিছত লাহে লাহে আইচখিনি মেল্ট হ'ব, গতিকে মাইনাছ 10ৰ পৰা 0লৈকে এইখিনি যিটো ইনক্ৰিজ অফ টেম্পাৰেচাৰ সেইখিনি সময়ত আইচখিনি চলিড বা চলিড ষ্টেট থাকি যাব। তাৰপিছত যদি আমি আকৌ হিট দিওঁ তেতিয়াহ'লে ইয়াত 0 ডিগ্ৰী চেলচিয়াছত আইচখিনি কি হ'ব মেল্ট হ'ব, আৰু ইয়াৰ পিছত যদি আমি আকৌ ৱাটাৰলৈকে কনভাৰ্ট হোৱাৰ পিছত আমি আকৌ হিট দিওঁ ফ্ৰম 0 ডিগ্ৰী চেলচিয়াছ টু 100 ডিগ্ৰী চেলচিয়াছলৈকে ৱাটাৰখিনি টেম্পাৰেচাৰ ইনক্ৰিজ হ'ব, তেতিয়া তাৰ ষ্টেটটো একে থাকি যাব লিকুইড ষ্টেট, টেম্পাৰেচাৰ চেঞ্জ হ'ব ফ্ৰম 0 টু 100 ডিগ্ৰী চেলচিয়াছ। 100 ডিগ্ৰী চেলচিয়াছত কি হ'ব ৱাটাৰখিনি ভেপাৰলৈকে লাহে লাহে কনভাৰ্ট হ'ব, গতিকে ইয়াত দেখা যাব টেম্পাৰেচাৰ চেঞ্জ হ'ব ফ্ৰম 0 টু 100 ষ্টেট ৰিমেইন চেম, আৰু 100ত ষ্টেটটো চেঞ্জ হ'ব টেম্পাৰেচাৰ ৰিমেইনছ কনষ্টেণ্ট। তে আমি এইটো কথা গম পাম যে ছাবষ্টেন্স এটাৰ যদি টেম্পাৰেচাৰ চেঞ্জ হয় তেতিয়াহ'লে তাৰ ষ্টেটটো ৰিমেইন চেম একে থাকি যাব, আৰু যদি ষ্টেটটো চেঞ্জ হয় তেতিয়াহ'লে তাৰ টেম্পাৰেচাৰটো ফিক্স থাকি যাব, আৰু আমি তেনেকুৱা দুটা ফিক্স টেম্পাৰেচাৰ পাম একবিধ ছাবষ্টেন্সৰ কাৰণে, এটা হ'ব মেল্টিং পইণ্ট আৰু আনটো হ'ব বইলিং পইণ্ট। এতিয়া আমি শিকিম এই মেল্টিং পইণ্টত এটা ছাবষ্টেন্সৰ প্ৰেছাৰৰ ওপৰত তাৰ ইফেক্ট কেনেকুৱা হ'ব, ইফেক্ট অফ প্ৰেছাৰ অন মেল্টিং পইণ্ট, ইফেক্ট অফ প্ৰেছাৰ। প্ৰথমে আমি মেল্টিং পইণ্টত প্ৰেছাৰৰ ইফেক্টটো চাম
on melting point, effect of pressure on melting point. ते आमी एतो सब्सटेंशन हीट दिले ते तार सोलिडर पुरा लिक्विड लेके कन्वर्ट हबो मेल्टिंग पॉइंट ते एनको हबो परे ते किसुमान सब्सटेंसर आफ्टर मेल्टिंग तार वॉल्यूम टू बाढ़ि जाबो परे मेल्ट होवार पिसत तार वॉल्यूम टू बाढ़ि जाबो तार माने आमी दिया हीट खिनिए सब्सटेंस टुर वॉल्यूम टू इनक्रीज कराबो आको जेते आमी प्रेसर कथा चिंता करू प्रेसारे सदा कि करे जे सब्सटेंस तार वॉल्यूम सदा डिक्रीज करार कारण ट्राई करिबो बाहर पर प्रेसार एप्लाई कर ले सब्सटेंस तार वॉल्यूम तो सदा डिक्रीज कराबो ते हीट और प्रेसार दोटार फंक्शन एक क्षेत्र अपोजिट हबो हीटर कारण तार वॉल्यूम एक्सपांड हबो और प्रेसार कारण वॉल्यूम तो कम्प्रेस हबो ते दोटार काम जेतिया विपरीत हबो तेतिया जिमाने प्रेसार इनक्रीज करा जाबो हिमाने तार मेल्टिंग पॉइंट इनक्रीज हबो जिमाने प्रेसार बेसी हबो हिमाने मेल्टिंग पॉइंट इनक्रीज हबो मेल्ट हुआ बाधा हबो ते तेनेकुवा एटा सब्सटेंस आमी पाम एटु पेराफिन वैक्स आमी मोम बुली कओ जेतुक देखे पेराफिन वैक्स जो आम प्रेसार इनक्रीज करूँ मेल्टिंग समय तार मेल्टिंग पॉइंट इनक्रीज होम जी हिट दीम हिटखे तक मेल्ट नक तर टेम्पारेचार तो इनक्रीज कर समय प्रेसारक डमिनेट कर हिटे सब्सटेंस तो मेल्ट हम गति के जेनेरलि एयर 67 डिग्री सेल्सियस प्राय पेराफिन वैक्सक आम 67 डिग्री सेल्सियस मेल्ट हुआ पा কিন্তু যেতিয়া প্রেসার ইনক্রিজ করা যায় তেতিয়ালে এই টেম্পারেচারটো আমি কিমান পাম সে 80 ডিগ্রি সেলসিয়াস হ'ব পাৰে যিমানে বেছি প্রেসার ইনক্রিজ করা যায় সিমানে তার মেল্টিং পয়েন্টটো ইনক্রিজ হ'ব ইয়াৰ পিছত আমি কি পালো এটোত পালো যে প্রেসার ইনক্রিজ হলে এনেকুৱা ধৰণৰ সাবস্টেন্স যিবিলাক মেল্ট হলে ভলিউম বাঢ়ি যায় তার মেল্টিং পয়েন্টটো ইনক্রিজ হ'ব উইথ দা ইনক্রিজ অফ প্রেসার তে ইয়াৰ পিছত এনেকুৱা কিছুমান সাবস্টেন্স আছে যিবিলাক আফটাৰ মেল্টিং आफ्टर मेल्टिंग तार वॉल्यूम तो डिक्रीज हबो ते आमी पाम आइस आइसर क्षेत्र जो मेल्ट हो जाए वाटर क्लिन कन्वर्ट हर पिछत आइस खिनिर वॉल्यूम आगत करि कमि जाबो आगत करि कमि गले एनेका अवस्था जो आमी बाहिरो पुरा सब्सटेंस तो प्रेसर एप्लाई करूँ তেতিয়ালে এই প্রেসারের বাবে কি হব তার ভলিউমটো এনে কমি যাব তারপর আমি যেখানে হিট দি ইয়াক মেল্ট করাম সেইখানে হিটর ফাংশনটা একই হব ভলিউমটো ডিক্রিজ করা এই ক্ষেত্রে দুটার ফাংশন আমি একই পাম বাইরের পরে অ্যাপ্লাই করা প্রেসারেও সাবস্টেন্সটোর ভলিউম কমাব আর আমি তাক মেল্টিংৰ কারণে যেখানে হিট দিম সেই হিটখিনো তার ভলিউমটো কমাব তেতিয়া দুটার ফাংশনটো একই পাম আমি একই পাম একে পালে উইথ দ্য ইনক্রিজ অফ প্রেসার মেল্টিংটো ইজি হয়ে যাব তো মেল্টিং যদি ইজি হয় তো বিফোর ইটস মেল্টিং পয়েন্ট সাবস্টেন্সটো মেল্ট হব মেল্টিং পয়েন্ট নপাওঁতে সাবস্টেন্সটো মেল্ট হব সে আইসর ক্ষেত্রে মেল্টিং পয়েন্ট আমি মলম আগত কলে তোমালোকক জানাও সেইটো কিমান জিরো ডিগ্রি সেলসিয়াস তো যদি আমি বাইরেরপরা হাই প্রেসার এপ্লাই করুন তেতিয়া হয়তো আইসখানে কিমান সে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াসতে মেল্ট হব মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াসত আইসখানে হয়তো মেল্ট হব যদিহে প্রেসার ইনক্রিজ করা যায় তেতিয়ালে আমি কি পাম প্রেসার এপ্লাই হলে এনেকুৱা ধৰণৰ সাবস্টেন্সবিলাকত মেল্টিং পয়েন্টটো ডিক্রিজ হব তো এইটো আছিল মেল্টিং পয়েন্টত প্রেসারৰ ইফেক্ট তো মেল্টিং পয়েন্টত প্রেসারৰ ইফেক্ট সম্পর্কে যদি আমি আইসৰ ক্ষেত্রত তেনেকুৱা ধৰণৰ এটা এক্সপেৰিমেণ্ট পাম তো সেই এক্সপেৰিমেণ্টটো এনেকুৱা যে ডাঙৰ আইচৰ ব্লক এটা ল'ম ঠিক আছে দুটা পষ্টটো তেনেকৈ ওলমাই ৰাখিম তো এই আইচৰ ব্লক টুকুৰাত যদি আমি ব্লকটোত যদি এনেকুৱাকৈ এটা লোড ইনক্ৰিজ কৰি দিওঁ বা লোড ওলমাই দিওঁ এটা একেবাৰে সৰু তাৰডালৰ লোড এটা যদি ওলমাই দিওঁ তেতিয়াহ'লে এই তাৰডালৰ এৰিয়া কম হোৱাৰ বাবে কি হ'ব
ইয়াত লোড বেছি হ'ব আৰু লোড বেছি হোৱাৰ লগে লগে তাত প্ৰেছাৰৰ ফৰ্মুলা আছিল তো যে লোড ফোর্স এফ ডিফাইন বাই এরিয়া তারডালত তলরখিনির এরিয়া যেহেতু একেবারে স্মল হব গতি যিমানে বেশি ফোর্স এপ্লাই করিম সিমানে বেশি প্রেসার এপ্লাই হব তে প্রেসার এপ্লাই হওয়ার লগে লগে আসলতে এটু হব যে ইয়ার তলত থাকা যেখানি আইস তারডালত তলত যেখানি আইস থাকিব সেই আইসখিনি মেল্ট হয়ে ওয়াটারের লগে কনভার্ট হব গতি তারডাল ওয়াটারের মাজেদি আহি আহি এটা সময়ত ইয়ারপরা আসলতে ওলাই গুছি যাব তো ইয়াত আইসর টেম্পারেচার আছে কিমান আছিল -5°C তে -5°C প্রেসার এপ্লাই করার কারণে হয়তো আইসখিনি মেল্ট হয়ে ওয়াটারলৈকে ফর্ম হয়েছে কিন্তু যেতিয়া তারডাল পার হয়ে যাব নহয় তেতিয়া ইয়াত মেল্ট হওয়া যেখানি ওয়াটার আছে সেই ওয়াটারখিনির সারাউন্ডিং টেম্পারেচার কিমান আছে -5°C গতি মেল্টিং হওয়া ওয়াটারখিনি পুনের আইসলৈকে কনভার্ট হব কারণ তো টেম্পারেচারটো বিলো 0°C গতি এনেকুৱা ক্ষেত্রত তারডাল ইফাল দি পার হয়ে গেলেও এই ব্লক টুকুরা এটাই হয়ে যাব গতি ভাঙি না যায় ছিঙি না যায় ডিভাইড হয়ে না যাব তেনেকুৱা ক্ষেত্রত ইয়াত মেল্টিংৰ কারণে কি হেল্প করছে প্রেসারে হেল্প করব গতি হাই প্রেসার এপ্লাই করার লগে লগে আইসর মেল্টিং পয়েন্টটো ডিক্রিজ হওয়াত আইসখিনি মেল্ট হৈছে আকৌ তার টেম্পারেচার বিলো 0°C হওয়ার বাবে মেল্ট হওয়া আইসখিনি পুনের ওয়াটারলৈকে কনভার্ট হৈছে এনেকুৱা যে প্রসেস যে প্রেসার এপ্লাই করার কারণে মেল্ট হল আর প্রেসারটা রিমুভ করার লগে লগে ই পুনের আইসলৈকে কনভার্ট হল এনেকুৱা প্রসেসটুক আমি আইসর কারণে কোৱাবো রিগেলেশন বুলি কম না রিগেলেশন তো রিগেলেশন মানে কি এটা নতুন শব্দ পালো তোমালোকে হয়তো রিগেলেশন মানে হল এনেকুৱা এটা প্রসেস যেটো প্রসেসত আইস মেল্টস ডিউ টু ইনক্রিজ ইন প্রেসার প্রেসার ইনক্রিজ করার লগে লগে আইসখিনি মেল্ট হব আর ইট রিগেইন অর কনভার্টস ইন টু আইস হোয়েন দ্য প্রেসার ইজ রিমুভ প্রেসার রিমুভ করার লগে লগে সি আকৌ আইসলৈকে কনভার্ট হব এনেকুৱা ধরনের প্রসেসটুক কোৱাব রিগেলেশন অসমীয়াত কলে এইটো কম আমি পুনঃশিলি ভবন বুলি কম পুনের মানে সলিড স্টেটক লেগে ঘুরে আসব তো ইয়াত আমি প্রেসারের ইফেক্ট পালো অন দ্য মেল্টিং পয়েন্ট ঠিক তেনেকে বয়লিং পয়েন্টতো আমি প্রেসার ইফেক্ট পাম না ইফেক্ট অফ প্রেসার অন বয়লিং পয়েন্ট বয়লিং পয়েন্টত প্রেসারের ইফেক্ট কেনেকুৱা হব তো যিকোনো সাবস্টেন্স এটা যেতিয়া বইল হব নহয় বইল হওয়ার লগে লগে তার লিকুইডর পৰা ভেপার স্টেপ যেতিয়া পাব তার ভলিউমটো সদায় বাঢ়ি যাব এই ভলিউম যদি বাঢ়ি যায় প্রেসারের কাম কি আছিল প্রেসারে তার ভলিউমটো ডিক্রিজ করাব বিচাৰিব আর বইল হওয়ার কারণে যিখিনি হিট দিয়া যাব সেই হিটখিনি তাক ভলিউমটো এক্সপ্যান্ড করাব বিচাৰিব আফটার বইলিং এক্সপ্যান্ড হব আর প্রেসারে কি করব তাক ভলিউমটো ডিক্রিজ করাব গতি এনেকুৱা ক্ষেত্রতো আমি আগৰ দৰে পাম যে হিট আর প্রেসার দুটারে ফাংশনটো অপজিট হব গতি আমি প্রেসারে তাক বয়লিংত সদায় বাধা দি থাকিব তেনেকুৱা ক্ষেত্রত আমি যিখিনি হিট দিম সেই হিটখিনি তার টেম্পারেচার ইনক্রিজ করব স্টেটটো রিমেইন সেম গতি তেনেকুৱা ক্ষেত্রত বয়লিং পয়েন্টটো সাবস্টেন্সটো কি হব ইনক্রিজ হব যিকোনো সাবস্টেন্সৰ ক্ষেত্রতে আমি এইটোৱে পাম ডিউ টু ইনক্রিজ ইন প্রেসার বয়লিং পয়েন্ট অলওয়েজ ইনক্রিজেস তো আমি ইয়ার ক্ষেত্র হয়তো ওয়াটারের ক্ষেত্র কনসিডার করি যে প্রেসার কুকারের ভিতর আমি যেটা প্রেসার কুকারের ভিতর যেটা আমি ওয়াটার বইল করিম নহয় তো ওয়াটার ফার্স্ট হিট দিয়ার লগে কি হব ফার্স্ট হিট দিয়ার লগে লগে ইয়ার কিছু পার্ট বইল হয় এই খালি ঠাইখিন ভেপার জমা হব তো ভেপার জমা হওয়ার লগে লগে ভেপারখিনি যিখিনি ওয়াটার থাকি যাব তলত সেই ওয়াটারখিনিক ঠেলি থাকিব মানে হাই প্রেসার এপ্লাই করব হাই প্রেসার এপ্লাই করার লগে লগে আমি যিখিনি হিট দিম সেই হিটখিনিয়ে ইয়াক বইল নকৰি তার টেম্পারেচার ইনক্রিজ করাব ওয়াটারখিনি টেম্পারেচার ইনক্রিজ করব যে আরম্ভণিতে ইয়াত টেম্পারেচার কিমান আছিল সে 100°C আছিল যিখিনি টেম্পারেচারত তার কিছু অংশ ওয়াটার ভেপারের লগে কনভার্ট হব তো এই ভেপারখিনি যিমানে ওপৰত বেছিকৈ স্টোর হব সিমানে ইয়াত প্রেসার বাঢ়ি যাব প্রেসার বাড়ার পিছত বাকি যিখিনি ওয়াটার থাকি যাব সেই ওয়াটারখিনি বইল নহয় কিনে তার টেম্পারেচারটো ইনক্রিজ হয়ে থাকিব
আৰু তাৰ যিটো বইলিং পইণ্ট, সেই বইলিং পইণ্টটো চে 160 বা 180 সিমান ডিগ্ৰী চেলচিয়াছলৈকে ইনক্ৰিজ হ'ব। তাৰপিছত হয়তো ইয়াৰ প্ৰেছাৰখিনিত যিখিনি ভাল্ভ থাকিব সেই ভাল্ভৰ থ্ৰুদি ভেপাৰখিনি ওলাই যোৱাৰ পিছত আকৌ তেনেকৈ ভেপাৰ জমা হ'ব। তেনেকৈ আমি কুকাৰৰ ভিতৰত ৱাটাৰ বইলিং পইণ্ট 100 বহু বেছি পৰিমাণে পাব পাৰিম বাই ইনক্ৰিজিং দ্য প্ৰেছাৰ। এতিয়া আমি বইলিং পইণ্ট, মেল্টিং পইণ্ট, চেঞ্জ অফ ষ্টেট এইখিনি পালোঁ বাৰু, ৰেগুলেশ্যন এইখিনি পঢ়িলা, মেল্টিং পইণ্ট আৰু বইলিং পইণ্টৰ ওপৰত প্ৰেছাৰৰ এফেক্ট কেনেকুৱা সেইখিনি পালোঁ। তো ইয়াৰ পিছত আমি তেনেকুৱা ধৰণৰ আকৌ নতুন টপিক এটা আকৌ আলোচনা কৰি দিছোঁ মই তোমালোকক, যে ছাবষ্টেন্স এটা যেতিয়া ষ্টেট টু চেঞ্জ হ'ব ফ্ৰম ছলিড টু লিকুইড অৰ লিকুইড টু ভেপাৰ, তেতিয়া ছাবষ্টেন্সটোৰ আমি যদি হিট দিওঁ এট দ্য ডিউৰিং দ্য চেঞ্জ অফ ষ্টেট, তেতিয়া আমি যিখিনি হিট দিম সেই হিটখিনিকে আমি কি বুলি ক'ম, নতুন লেটেন্ট হিট, যিটো আমি নতুন টপিক ডিছকাছ কৰিম সেইটো লেটেন্ট হিট। তে লেটেন্ট হিটৰ কথাটো কেনেকুৱা, যে ধৰি লৈছোঁ এটা ছাবষ্টেন্স অফ মাছ এম, তে আমি ইয়াক হিট ছাপ্লাই দিম চে কিমান ডেল্টা কিউ, কেনেকুৱা প্ৰচেছত হিট দিম আমি, যে ছাবষ্টেন্সটোক তাৰ ষ্টেটটো চেঞ্জ কৰাম, ষ্টেটটো চেঞ্জ কৰাম চে ছলিড টু লিকুইড ষ্টেট। ধৰি ল'লোঁ আমি ছলিডৰ পৰা লিকুইড ষ্টেটক লাগি এম মাছৰ এবিধ ছাবষ্টেন্স ডেল্টা কিউ হিট ছাপ্লাই দি পেলাই তাৰ ষ্টেটটো চেঞ্জ কৰিম। গতিকে আমি ইয়াত পাম যে ছাবষ্টেন্সটোৰ মাছ যিমানে হ'ব সিমানে তাক বেছি পৰিমাণৰ হিট ৰিকুৱাৰ হ'ব। তে আচলতে ডেল্টা কিউ প্ৰপৰশ্যনেল টু আমি কি পাম, এম পাম, মাছ অফ দ্য ছাবষ্টেন্স। তে যিহেতু মেল্টিঙৰ সময়ত তাৰ টেম্পাৰেচাৰ ফিক্স থাকিব, গতিকে টেম্পাৰেচাৰ ইনক্ৰিজ ডিক্ৰিজ নোহোৱাৰ কাৰণে সেইটো কথা নাই বাৰু, ডেল্টা কিউ ডাইৰেক্টলি প্ৰপৰশ্যনেল টু এম পাম। অৰ ডেল্টা কিউ ইজ ইকুৱেল টু এটা কনষ্টেণ্ট লিখি পেলাই ৰিলেশ্যনটো আমি এম এল, তে কিমান হিট দিম টু চেঞ্জ দ্য ষ্টেট অফ দ্য ছাবষ্টেন্স, ইট ইজ ইকুৱেল ডেল্টা কিউ ইকুৱেল টু এম এল, হুৱেৰ এম মাছ অফ দ্য ছাবষ্টেন্স আৰু এল এটা কনষ্টেণ্ট পাম ফৰ দ্য ছাবষ্টেন্স, যিটো কোৱা হ'ব লেটেণ্ট হিট অফ দ্য ছাবষ্টেন্স, যে যিমান বেছি ছাবষ্টেন্স ল'ম আমি সিমান বেছি হিট ৰিকুৱাৰ হ'ব। গতিকে ইয়াত যিটো কনষ্টেণ্ট পাম সেই কনষ্টেণ্টটো এল ইকুৱেলটো কেনেকুৱা হ'ব, যে ট'টেল এমাউণ্ট অফ হিট গিভেন টু দ্য ছাবষ্টেন্স ডিভাইডেড বাই মাছ অফ দ্য ছাবষ্টেন্স ডেল্টা কিউ বাই এম। তো ইয়াত আমি এলটোক কোৱা হ'ব ছাবষ্টেন্সটোৰ লেটেণ্ট হিট। তেতিয়া ইয়াৰ ডেফিনেশ্যন আমি কেনেকৈ দিব পাৰিম, যে যদি মই এম ইকুৱেল টু ওৱান লওঁ, ইউনিট মাছ লওঁ, তেতিয়া পাবা এল ইকুৱেল টু ডেল্টা কিউ পাম, এল ইকুৱেল টু ডেল্টা কিউ। তে লেটেণ্ট হিট অফ এ ছাবষ্টেন্স ইজ দ্য এমাউণ্ট অফ হিট ৰিকুৱেৰ্ড টু চেঞ্জ দ্য ষ্টেট অফ ইউনিট মাছ অফ দ্য ছাবষ্টেন্স। লেটেণ্ট হিট অফ এ ছাবষ্টেন্স ইজ দ্য এমাউণ্ট অফ হিট ৰিকুৱেৰ্ড টু কনভাৰ্ট ইউনিট মাছ অফ দ্য ছাবষ্টেন্স ফ্ৰম ওৱান ষ্টেট টু এনাডাৰ, এটা ষ্টেটৰ পৰা আন এটা ষ্টেটলৈকে কনভাৰ্ট কৰিবলৈ ছাবষ্টেন্স এটাৰ ইউনিট মাছক যিমানখিনি হিট ৰিকুৱেৰ্ড হ'ব সেই হিটখিনিকে কোৱা হ'ব ছাবষ্টেন্সটোৰ লেটেণ্ট হিট, লিনটাপ অসমীয়াত ক'লে তাক কি ক'ম আমি, লিনটাপ বুলি ক'ম, যে কোনো এবিধ পদাৰ্থৰ একক ভৰক এটা অৱস্থাৰ পৰা আন এটা অৱস্থালৈ পৰিৱৰ্তন কৰাবলৈ যিমানখিনি তাপৰ প্ৰয়োজন হয় সেই তাপখিনিকে কোৱা হ'ব পদাৰ্থবিধৰ লিনটাপ। তে ইউনিট কি হ'ব, ইউনিট কিমান হ'ব, যে হিট এনাৰ্জিৰ ইউনিট যদি মই জুল পাওঁ মাছটোৰ ইউনিট কেজি পাবা, গতিকে ইউনিটটো হ'ব এছ আই ইউনিট বুলি ক'লে জুল, জুল কেজি ইনভাৰ্ছ জুল পাৰ কেজি, আৰু চিজিয়াছ ইউনিট কি হ'ব কেলৰি পাৰ গ্ৰাম, চিজিয়াছ ইউনিটটো হ'ব
ক্যালোরি গ্রাম ইনভার্স না এটা বটার সিজিয়াস নিট অফ লেটেন হিট তেতিয়াহ'লে আমি লেটেন হিট কিমান ধৰণৰ এটা সাবষ্টেন্সৰ কাৰণে দুটা টাইমত আমি লেটেন হিটৰ কথা চিন্তা কৰিম যে ফ্ৰম সলিড টু লিকুইড তেতিয়া এটা লেটেন হিট পাম আৰু ফ্ৰম লিকুইড টু ভেপাৰ তেতিয়া এটা লেটেন হিট পাম গতিকে সলিড টু লিকুইডৰ কাৰণে যিটো লেটেন হিট হ'ব এট দ্য টাইম অফ মেল্টিং পইণ্ট তাক কোৱা হ'ব লেটেন হিট অফ মেল্টিং লেটেন হিট অফ মেল্টিং অৰ লেটেন হিট অফ ফিউজন ফ্ৰম সলিড টু লিকুইড ষ্টেট ইট ইজ এল এফ ইকুৱেল টু কিমান হ'ব চে কিউ ডিভাইডেড বাই এল ডেল্টা কিউ বাই এল আৰু কিউ ডিভাইডেড বাই এল তো আইচৰ কাৰণে এইখিনিত কিমান হ'ব আইচৰ কাৰণে এল এফ ইকুৱেল টু হ'ব 80 কেলৰি পাৰ গ্ৰাম লেটেন হিট অফ আইচ ইজ 80 কেলৰি পাৰ গ্ৰাম তো ইয়াত আমি বুজিব পাৰিম যে আইচৰ যদি আমি 1 গ্ৰাম মাছ কনচিডাৰ কৰোঁ তে 1 গ্ৰাম আইচক এট ইটছ মেল্টিং পইণ্ট সলিডৰ পৰা লিকুইডলৈকে কনভাৰ্ট কৰাৰ বাবে আমাক ৰিকুৱেৰ্ড হিট হ'ব 80 কেলৰি আইচৰ লেটেন হিট অফ মেল্টিং আৰু লেটেন হিট অফ ফিউজন মানে হ'ল এনেকুৱা যে ইউনিট গ্ৰাম 1 গ্ৰাম আইচক ইয়াৰ মেল্টিং পইণ্টত আইচৰ পৰা ৱাটাৰলৈকে কনভাৰ্ট কৰাৰ কাৰণে যিমান হিট লাগে সেই হিটখিনি হ'ল তাৰ লেটেন হিট অফ ফিউজন অৰ লেটেন হিট অফ মেল্টিং তো ইয়াৰ পিছত আমি এছ আই টি আই ভেলুটো কিমান পাম এছ আই টি আই ভেলুটো যদি লিখোঁ মই এনেকুৱা হ'ব 80 কেলৰি জুললৈকে নিয়াৰ কাৰণে কিমান কৰিম 4.2 জুল আৰু গ্ৰাম ইনভাৰ্ছ বুলি ক'লে এইটো কিমান পাবা কেজি 10^-3 এইটো ইমান পাবা 4.2 আৰু এইটো কিমান হ'ব প্ৰায় প্ৰডাক্টটো কৰিলে কিমান পাবা মাই চাইছোঁ ইয়াৰ কাৰণে যিটো ৰিজাল্ট পাব থ্ৰী পইণ্ট থ্ৰী ইণ্টু 10^5 জুল পাৰ কেজি 3.3 × 10^5 জুল পাৰ কেজি আমি এইটো পাম ন চি জি এছত 80 হ'লে এছ আইত হেভিটো পাবা ঠিক তেনেকৈ আমি লেটেন হিট অফ বইলিং লেটেন হিট অফ বইলিঙৰ কাৰণে আমি এইটো পাম দ্য লেটেন হিট অফ ভেপৰাইজেশ্যন এল ভি বুলি ক'ম ইট ইজ ইকুৱেল টু চৰি এইটো এম আছিল কিউ ডিভাইডেড বাই এ আমি পাম মাছ অফ দ্য ছাবষ্টেঞ্চ কিউ মানে এমাউণ্ট অফ হিট গিভেন টু দ্য ছাবষ্টেঞ্চ আৰু এল ভি মানে হ'ব লেটেন হিট অফ ভেপৰাইজেশ্যন তেতিয়া ডেফিনেশ্যনটো আমি তেনেকৈ দিব পাৰিম যে লেটেন হিট অফ ভেপৰেশ্যন অফ এ ছাবষ্টেঞ্চ ইজ ডিফাইণ্ড এজ দ্য এমাউণ্ট অফ হিট ৰিকুৱেৰ্ড টু কনভাৰ্ট ইউনিট মাছ অফ দ্য ছাবষ্টেঞ্চ ফ্ৰম লিকুইড টু ভেপাৰ ষ্টেট এট ইটছ বইলিং পইণ্ট ন যে এম যদি মই 1 লওঁ তেতিয়া এল ভি ইকুৱেল টু কিমান হ'ব কিউ হ'ব কিউ মানে হ'ল এমাউণ্ট অফ হিট গিভেন টু দ্য ছাবষ্টেঞ্চ টু কনভাৰ্ট ইউনিট মাছ অফ দ্য ছাবষ্টেঞ্চ ফ্ৰম লিকুইড টু ভেপাৰ এট ইটছ বইলিং পইণ্ট গতিকে ৱাটাৰৰ কাৰণে এইটো কিমান হ'ব ৱাটাৰৰ কাৰণে লেটেন হিট অফ ভেপৰাইজেশ্যন এল ভি ইকুৱেল টু পাম আমি 540 কেলৰি পাৰ গ্ৰাম এইটো হ'ল চি জি এছত 540 কেলৰি পাৰ গ্ৰাম আৰু যদি আমি এইটো এছ আইত লিখোঁ কিমান হ'ব 22.6 × 10^5 জুল পাৰ কেজি সেইটো হ'ব ভেপৰাইজেশ্যনত লেটেন হিট অফ ৱাটাৰ তো ইয়াত আমি সদায় পাম যে লেটেন হিট অফ ফিউজন এটা ছাবষ্টেঞ্চৰ কাৰণে লেটেন হিট অফ ফিউজন আৰু লেটেন হিট অফ মেল্টিং অলৱেজ লেছ দেন দ্য লেটেন হিট অফ ভেপৰাইজেশ্যন সদায় কম পাম
কম পড়ার কারণটা কি? লেটেন হিতে কি করে? লেটেন হিতে সাবস্টেন্স এটা সদায় স্টেটটো চেঞ্জ করে, ইয়ার টেম্পারেচার ইনক্রিজ করাব নয়, সেইটো শিকলো আমি যে স্টেট এটা সাবস্টেন্স এটার স্টেটটো চেঞ্জ হওয়ার সময়ত এট কনস্ট্যান্ট টেম্পারেচার যিখিনি হিট সাবস্টেন্সটোৱে এবজর্ব করব সেই হিটখিনি হব তার লেটেন হিট ফর ইউনিট মাস অফ দ্য সাবস্টেন্স। তে লেটেন হিটর কামটো কি হবনো? লেটেন হিটে সদায় সাবস্টেন্সটোক সে সলিড স্টেটত আছে, সলিডৰ পৰা লিকুইডক লেগে কনভার্ট করলে তেতিয়ালে তার স্টেটটো চেঞ্জ হওয়াতে ইউটিলাইজ হব লেটেন হিটখিনি। তে সলিডৰ পৰা লিকুইডক লেগে যেটা কনভার্ট হব, সলিডৰ পৰা লিকুইডলৈকে কনভার্ট হওয়ার সময়ত মলিকুলবিলাকৰ মাজত যিটো সেপারেশন তার তুলনাত লিকুইডৰ পৰা ভেপাৰলৈকে যেটা কনভার্ট হব তেতিয়া মলিকুলবিলাকৰ মাজত সেপারেশনটো বহুত বেছি ইনক্রিজ হব। লেটেন হিটে কি করে? মলিকুলবিলাকৰ মাজত যিটো ইন্টার মলিকুলার ডিস্টেন্স সেই ডিস্টেন্সটো ইনক্রিজ হওয়াতে ইউটিলাইজ হব লেটেন হিটখিনি। তে সলিডৰ পৰা লিকুইডক লৈকে কনভার্ট হতে যিমানখিনি হিট রিকুয়ার্ড হব ইন সেপারেটিং দ্য মলিকুলস তার তুলনাত লিকুইডৰ পৰা ভেপাৰলৈকে কনভার্ট হতে মলিকুলবিলাকৰ মাজত সেপারেশনটো বহুত বেছি পরিমাণে ইনক্রিজ হব, যার কারণে বেছি হিট রিকুয়ার্ড হব। আর বেছি হিট রিকুয়ার্ড হল মানে তার লেটেন হিটও বেছি হব। হ্যাঁ, সেই কারণে যেটো মই কলো তোমালোকক লেটেন হিট অফ ভেপারেশন অলওয়েজ গ্রেটার দেন দ্য লেটেন হিট অফ মেল্টিং। তে আমি ইয়ার ক্ষেত্রে গ্রাফিক্যালি এই কথাখানি মনত আমি মনত রাখিম। গ্রাফিক্যালি যদি মই এই কথাখানি আইসর কারণে লম, সে এইফালে আমি কি লম? লেটেন হিট, এইফালে টেম্পারেচার আর হিট, হিট ললা এইফল দেখি আমি কি লম? টেম্পারেচার লম। টেম্পারেচার আর হিটর মাজে যদি আমি গ্রাফ ড্র করো তেতিয়াহলে গ্রাফডাল আইসর কারণে লোক পারিম। আমি আইসর কারণে এই গ্রাফডাল হলে এনেকা হব যে এই মানে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস পর দিছি তোমালোক মাইনাস টেনেরপর যেটা আমি সে ওয়ান কেজি অফ আইস টেম্পারেচার ইনক্রিজ করাম বাই হিটিং তেতালে টেম্পারেচার আর হিটর যেটা গ্রাফ এত আমি হিট যিমানে বেশি দিম সিমানে টেম্পারেচার বাড়ি যাব, বাড়ি যায় সে এটা টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াস, জিরো ডিগ্রি সেলসিয়াসত গোটেখিনি আইস লাহে লাহে মেল্ট হব আর মেল্টিংত এই হিটখিনি এবজর্ব করব। সে তেতিয়ালৈকে হি যিখিনি হিট এবজর্ব করব ইউনিট মাস হলে এম ইকুয়াল টু সে ওয়ান কেজি, ইউনিট মাস হলে যিখিনি হিট এবজর্ব করব সেই হিটখিনি আইসখিনি টেম্পারেচার ইনক্রিজ নকরে মাত্র তার স্টেটটো চেঞ্জ হব। এতে যদি মই সলিড বলে কও ইয়াতে আইসখিনি কি হব? লিকুইড স্টেট পাব, কিন্তু টেম্পারেচার কিমান হব? একে জিরো ডিগ্রি সেলসিয়াস। তো ইয়ার পিছত যদি আমি লিকুইড স্টেট পড়ারে তাক আর হিট দি হিটটো কন্টিনিউ করে থাকো তেতিয়ালে তার আকো টেম্পারেচার ইনক্রিজ হব। তো টেম্পারেচার ইনক্রিজ হয়ে ফেলে কিমান হব? সে এটু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসলৈকে ইনক্রিজ হল, হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। তো হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসত ওয়াটার যেটা লিকুইড স্টেটে থাকিব ওয়াটারে পাও আমি, কিন্তু ওয়াটারখানি লাহে লাহে বয়লিং হয়ে ভেপারলৈকে কনভার্ট হব, তেতিয়া ওয়াটারখানি এবজর্ব করা হি নেব এইখানে। তো ইয়ার পিছত যদি আমি আকো ইয়াত ভেপার পাবা, ইয়ার পিছত আকো টেম্পারেচার ইনক্রিজ হলে ডিউ টু হিটিং গ্রাফডাল আর তেনেকে উপর ফলে যাব, হিট দেওয়ার লগে লগে টেম্পারেচার ইনক্রিজ হয়ে থাকবে। তো আমি এই দুটা পর্সন যদি ইয়াত অবজার্ভ করো এইখানির তুলনাত এই লেন্থটো বহুত বেছি দীঘল হব না, এইটাই হল ইয়াতে হব লেটেন হিট অফ ভেপোরাইজেশন আর ইয়াতে হব লেটেন হিট অফ ফিউজন, লেটেন হিট অফ ফিউজন পাম আমি এইখানে। গতি লেটেন হিট অফ ভেপোরাইজেশন অলওয়েজ গ্রেটার দেন দ্য লেটেন হিট অফ ফিউজন। তো ইয়াতে আমি টেম্পারেচারের কারণে কিমান ইনক্রিজ করার কারণে হিট যদি মানে কিউ ওয়ান বলে কোম, কিউ ওয়ান ইকুয়াল টু ফর্মুলা হব এম এম এস কিমান হব ডেল্টা টি, এস মানে হব স্পেসিফিক অফ ওয়াটার মানে আইস, স্পেসিফিক হিট অফ আইস হব সে আইস না এম এস ডেল্টা টি, টিটো আমি ক্যাপিটালতে লিখলো কথা না টেম্পারেচার
এইখিনিহঁতৰ কাৰণে এইটো ফৰ্মুলা ইয়াত এইখিনিত কি হ'ব এইখিনিহঁতৰ কাৰণে আমি কিউ ইকুৱেল টু আছে কিউ টু ইকুৱেল টু এম এল এফ ফ্লাম লেটেন্ট ডিফিউজন রিকুয়ার্ড হিট মাস রিমেইন সেম একে থাকি যাব কেবল এল এফ খিনি হব লেটেন্ট ডিফিউজন অ্যাবজর্ব করব ইমানখিনি তো ইয়ারপরে একালে কিন্তু যদি আমি চাও অ্যামাউন্ট অফ হিট সে কিউ থ্রি ইকুয়াল টু এগেন টেম্পারেচার চেঞ্জ হব এম এস ডেল্টা টি তো এস কারণে এতে কি হব ওয়াটার কারণে হব স্পেসিফিক হিট ইয়ারপরে এখানে ক্লিন টেম্পারেচার কি চেঞ্জ হব জিরোর পর হান্ড্রেডলকে গতি ডেল্টা টি মানে হান্ড্রেড হব তেতিয়া সাবস্টেন্স মানে ওয়াটারখিনি অ্যাবজর্ব করা হিট হব কিউ থ্রি ইকুয়াল টু ইমান নেক্সট টাইম এইখিনিত এগেইন টেম্পারেচার কনস্ট্যান্ট ফর্মুলাটো কি হব সে কিউ ফোর ইকুয়াল টু এম এল ভি তে তোমাক যদি সোধা যায় যে তোমাক ওয়ান কেজি অফ আইস দিয়া আছে এট মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস তেতিয়াহলে তাক যদি কমপ্লিটলি ভেপাৰলৈকে কনভাৰ্ট কৰিব লাগে তেতিয়া ৰিকুৱাৰ্ড হিট কিমান হ'ব ৰিকুৱাৰ্ড হিট আমি ইয়াত পাম টোটেল হিট কিউ ইকুৱেল টু কিউ ওৱান মানে এইখিনিত এম এছ ডেল্টা টি প্লাছ কিউ টু মানে এইখিনিত এম এল এফ প্লাছ কিউ থ্রি এগেইন এম এছ ডেল্টা টি এছ মানে কেৱল স্পেচিফিক হিট ফৰ ৱাটাৰ আৰু ডেল্টা টি মানে হ'ব ইয়াত হাণ্ড্ৰেড ডিগ্ৰী চেলচিয়াছ তাৰপিছত আকৌ ভেপাৰৰ কাৰণে কিউ ফোৰ তে টোটেল হিট আমি এনেকৈ উলিয়াম টোটেল এমাউণ্ট অফ হিট ৰিকুৱাৰ্ড টু কনভাৰ্ট ওৱান কেজি অফ আইচ ফ্ৰম মাইনাছ টেন ডিগ্ৰী চেলচিয়াছ থকা আইচৰ পৰা হাণ্ড্ৰেড ডিগ্ৰী চেলচিয়াছ থকা ভেপাৰলৈকে কনভাৰ্ট কৰিলে আমি টোটেল হিট সিমানখিনি পাম তেনেকুৱা ধৰণৰ ফৰ্মুলাবিলাক এপ্লাই কৰি আমি পিছত অংকবিলাক আলোচনা কৰিম তে আজিৰ এই ক্লাছটোত তোমালোকো এইখিনি থাকিল আমি শিকা কথাকেইটা গুৰুত্ব দিবা কি কি পালোঁ কেলোৰিমেট্ৰি প্ৰিন্সিপলটো পালা চেঞ্জ অফ ষ্টেট পালোঁ মেল্টিং পইণ্ট বইলিং পইণ্ট মেল্টিং পইণ্টত প্ৰেছাৰৰ ইফেক্ট বইলিং পইণ্টত প্ৰেছাৰৰ ইফেক্ট তাৰপিছত আইচৰ কাৰণে ৰেগুলেশ্যন নেক্সট টাইম পালোঁ আমি লেটেন হিট অফ ফিউজন অৰ মেল্টিং লেটেন হিট অফ ভেপৰাইজেশ্যন তেনেকুৱা ধৰণৰ গ্ৰাফিকেল মানে যিটো ৰিপ্ৰেজেণ্টেশ্যন ফৰ লেটেন হিট সেইখিনি আলোচনা কৰিলোঁ ইয়াৰ পিছৰ ক্লাছটোত মই ইয়াৰ নিউমাৰিকেল চাম তে আজিৰ ক্লাছটো ইমানতে এৰিছোঁ ধন্যবাদ।